আমি আর লিবান ছোঁয়াছুঁয়ি খেলতেছিলাম। ও বারবার দৌড়ায় আমাকে ধরার ট্রাই করতেছিল, আমি পালাচ্ছিলাম। এটা সেই চিরচেনা প্রিয় জায়গা যেখানে একই সাথে আকাশ দেখা যায়, খোলা আকাশ দেখা যায়, সুন্দর আকাশ দেখা যায়, সবুজ আছে, বড় বড় বিল্ডিং আছে, আবার রাস্তা আছে, সবই মানে অল কম্বিনেশন জায়গাটা। এটা ঢাকার মধ্যে মিরপুরে, আমাদের মিরপুরে। এই জায়গাটাতে খুব খুব ভালো লাগে আসলে। প্রচুর গাছপালা, চারপাশে পাখির ডাক আছে। হঠাৎ করে পাখি ডেকে উঠেছে জোরে, এর জন্য লিবান আকাশের দিকে তাকাচ্ছে। ও পাখিকে সাধারণত কাকা বলে, এই যে ডাকছে সে। কই পাখি কই? কোথায় পাখি? হ্যাঁ, এই যে আকাশে উঠছে। হ্যাঁ পাখি। হ্যাঁ পাখি। ধরো ধরো ধরো, আসো আসো। খেলতে খেলতে হঠাৎ করে রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল, ও তার পিছে পিছে যাচ্ছিল ধরার জন্য। পরে আর কি ফেরত চলে আসছে, এসে পরে আবার দৌড়াদৌড়ি শুরু। ওঠো ওঠো। লিবান লিবান, দৌড় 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 এটা দৌড় একটা দৌড় মজার দৌড়। খেলা। সে অনেক দূর হেঁটে চলে যাচ্ছিল, ডাকলি দৌড় দিয়ে চলে এসেছিল আমার কাছে। এই যে এখান থেকে আকাশ কি সুন্দর, খুব সুন্দর আকাশ দেখা যায়। বিল্ডিংও আছে, অল কম্বিনেশন। এক কথায় আসলে ভালো লাগার মতো একটা জায়গা, টাইম পাস করার মতো একটা জায়গা। বিকেলে ছেলেরা এই মাঠে খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। তো ক্রিকেট খেলাটা আমি ছোটদের দেখেছি, বাট ফুটবল খেলে। সুন্দর আকাশ। লিবান ঘুরছে, এখনই সে একটা পাখি দেখতে পাবে এবং সে পাখির পেছনে পেছনে দৌড়াবে। দূরে বিল্ডিংটার উপরে কিছু পাখি বসে ডাকছিল, সেটার দিকে সে বারবার পাখিগুলোকে ডাকার ট্রাই করতেছিল যে আসুক।